এই অংশটুকু আবার আমাদেরকে পাড়ি দিতে হবে। জঙ্গলটা দেখেন কি অবস্থা। দেখেন কিছুই দেখা, রাস্তা দেখাই যাচ্ছে না। যাবো কি যাবো আমরা, কি রাস্তা যাবো, ভয়াবহ অবস্থা। আমাদের সাইফুল ইয়ং ব্লাড সে সবসময় আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। দেখেন একটা অংশ ভিডিওতে অবশ্য ভালো মতন বোঝা যাবে না, কিন্তু এটা যে কত খারাপ এটা আসলে বোঝা যাবে না।